আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা ডেস্কটপ পিসি তৈরি করার জন্য কি কি প্রয়োজন হয় সেই বিষয় নিয়ে আলোচনা করব। অফিসে অথবা কোথাও কোনো প্রতিষ্ঠানে যখন আমরা ভিজিট করতে যাই তখন আমরা দেখি তো আমরা কমপ্লিট একটা প্যাকেজ দেখতে পাই। আমরা দেখব এর মধ্যে কি কি আছে। তো আমরা যদি নেক্সটে যাই তো দেখতে পাবো এখানে প্রথমে আমাদের কি প্রয়োজন হয়, একটি মাদারবোর্ড। মাদারবোর্ড দেখতে ঠিক এরকম। আমি একটা ডেমো হিসেবে দেখাচ্ছি। নেক্সট তারপরে যদি আমরা দেখি কি মাদারবোর্ডের পর 2 নম্বরে আমাদের প্রয়োজন হচ্ছে সিপিইউ মানে প্রসেসর, যেটাকে আমরা সেন্ট্রাল প্রসেসিং ইউনিট বলি, মানে সিপিইউ। তো এটি হলো আমাদের প্রসেসর। প্রসেসরের পর আমরা আসতেছি আমাদের র্যাম। তো র্যামের ফুল ফর্ম হলো র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। এটা র্যামটা দেখতে ঠিক এরকম। তারপরে আমাদের প্রয়োজন হচ্ছে স্টোরেজ ডিভাইস। আমরা যেখানে আমাদের ডকুমেন্ট সেভ করে রাখবো সেটাকে স্টোরেজ বলে। স্টোর ডিভাইস হিসেবে আমরা হার্ড ডিস্ক অথবা এসএসডি দুটো থেকে যে কোনো একটা আমরা নিতে পারি। যদি আমাদের বাজেট থাকে তাহলে আমরা দুটো নিতে পারি। আর এসএসডিতে খুব দ্রুত কম্পিউটার রান হয়। এই 4টা কম্পোনেন্ট আমাদের সবচেয়ে জরুরি একটা পিসি তৈরি করার জন্য, যেমন মাদারবোর্ড, প্রসেসর, র্যাম, হার্ড ডিস্ক। এই 4টা কম্পোনেন্ট আমাদের মাস্ট বি প্রয়োজন। আমরা অপশনাল হিসেবে আমরা অপটিক্যাল ডিস্ক ড্রাইভ মানে ডিভিডি রোম ড্রাইভ অথবা এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডিভিডি রোম ড্রাইভ আমরা ইউজ করতে পারি। যদি প্রয়োজন হয় আমরা লাগাতেও পারি, না লাগালেও সমস্যা নেই। তো এখন তো কেউ সিডি ইউজ করে না, তো সিডির জন্য তো আমরা নিতেও পারি, না তো এটা হলো অপশনাল হিসেবে আমরা রেখেছি। তো এই 4টা কম্পোনেন্ট আমাদের প্রথম সিলেক্ট করতে হবে। এর মধ্যে অনেক ভেরিয়েশন আছে। প্রসেসরের জেনারেশন আছে। তো প্রসেসরের ডুয়েল কোর আছে, কোর 2 আছে, কোর i3 আছে, কোর i7, 5 এগুলো আছে। মাদারবোর্ডের মধ্যে আছে, র্যামের মধ্যে আছে DDR2, DDR3, DDR4 র্যাম পর্যন্ত আছে। হার্ড ডিস্ক আছে, অনেক ব্র্যান্ডের হার্ড ডিস্ক আছে, 1 টেরাবাইট, 500 জিবি, 2 টেরা, এরকম এসএসডির মধ্যেও আমাদের আছে। তো এগুলো আমাদের প্রথম ইনস্টলেশন। এখন এগুলো আমরা কেনার পর বা এগুলো সিলেক্ট করার পর যখন আমরা পাইব তখন আমাদের কি প্রয়োজন হবে, একটি কম্পিউটার কেসিং। কম্পিউটার কেসিংটা হলো আমরা আমাদের যে হার্ডওয়্যারগুলো আমরা সিলেক্ট করছি বা কেনা হয়েছে সেগুলো এই কেসিংয়ের ভিতরে আমাদের সেট করতে হবে। আর আউটসাইড সিপিইউ মানে সিপিইউর বাইরে যেগুলো প্রয়োজন সেটা হলো একটা মনিটর প্রয়োজন। মনিটর আমি এখানেও মনিটর ডেমো হিসেবে আমি একটা রেখেছি চেনার জন্য, যারা হয়তো একবারে নতুন চিনে না তাদের জন্য আমি রেখেছি। তারপরে কিবোর্ড, মাউস প্রয়োজন, এবং প্রয়োজনে আপনার যদি আর সাউন্ড সিস্টেম হিসেবে আমি এখানে রাখিনি। সাউন্ড সিস্টেম মিউজিক শোনার জন্য আমাদের সাউন্ড সিস্টেম নর্মাল আমরা যে কোনো সাউন্ড সিস্টেম আমরা ক্রয় করে নিতে পারি। তো এটা হলো আমাদের একটা সিপিইউ বিল্ড করার জন্য আমাদের যা যা প্রয়োজন আমি এখানে সেটাই তুলে ধরার চেষ্টা করলাম। যারা কম্পিউটার নতুন কিনবে বা কেনার জন্য প্রস্তুত হচ্ছে যে কিভাবে কিনবো, একটা কম্পিউটার কিনতে কি প্রয়োজন হয়, ভিডিওটার মাধ্যমে আমি সেই জিনিসটা তুলে ধরার চেষ্টা করলাম যে এই কম্পোনেন্টগুলো আমাদের খুব এই কম্পোনেন্টগুলো প্রয়োজন একটা কম্পিউটার, ডেস্কটপ কম্পিউটার বিল্ড করার জন্য। তো আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। তো আজকের মতো আমরা এখানে